गाइज गुड मॉर्निंग वेलकम बैक टू द चैनल आई होप तुम्हारा सबाई खूब भलो आज सुस्थ आज एज यूजुअल सेफ आज तो आज के एक डेली ब्लॉग सिम्पल एक नॉर्मल ब्लॉग दिए स्टार्ट हो दिन थेके रात हो जाए तुम्हारा पुरो 24 घंटा दिन देखते पारबे जस्ट किछु मिनिटे किन्तु एक्चुअली किन्तु दिन खूब लम्बा है दिन छोटो है ना तो सकाल गुनगुन आज के एक खराब खराब पटी करा दुबार करलो एत उल्टो पाल्टा माझे माझे खेते थके तो नहीं एक चापे देवराज आज के थकबेना देवराज आज के बेरोबे गड़ियाहाट जाबे तो ताड़ाताड़ी रान्ना बान्नाओ करते हबे तो जाई देखी एक बार कि रान्ना करब ना करब तो ब्लगटा जदि एखन कन्टिन्यू ना करते पारि तो डोंट वरि प्लिज पार्डन मी कारण कि अलरेडी अनेकटाई लेट हो गेछे तो एखन आमि सबार आगे ब्रेकफास्टटा करे नि ब्रेकफास्टटा बानिये तारपरे रान्नार दिके आमि जाब ब्रेकफास्टेर पर्व डान सबाई ब्रेकफास्ट ब्रेकफास्ट करे सबाई सबार मतो चले गेछे एबार आमि एकबार तोमादेरके देखिये दिई आमि कि कि रान्ना करब आजके बिकज आलू चिप्स भाजबो डालो करब एक मुसुरीर डाल एटा डिमेर आलू और एखाने उच्चे सिद्ध दिते होबे और एखाने आमेर चाटनी देखो रान्नाघर की माछ भाजा बसिए डाल सिद्ध हो डीम आ दीदी भाई भाजा खाबे बोलेछे तो दीदी भाई जोन्नो भाजाई रेखे दिएछि एखाने बाबारटा राजारटा बेरे रेखे दिएछि रुटी दिए खाबो अदरवाइज सबकिछु हो गेछे तार थेके बड़ो दुखेर कथा कि जानो आमादेर मासी आबार आसछे ना तीन दिन हये गेलो एखन आसछे ना आर कबे आसबे जानि ना तो एत प्रेसार पड़े गेछे आर कि दीदी भाईयेर उपरे आमार उपरे सबार उपरे आर कि एकटा विशाल माने बाड़ीर हेल्पिंग हैंड जदि एरकम भावे छुटी निते थाके विदाउट एनी रिजन तेल प्रचुर प्रचुर कष्ट हो जाए आई थिंक तुम्हारा अने के रिलेट करते तो जैक द शो मस्ट गो ऑन तो ओरम भाव शो इज रानिंग तो डिमटा को चाटापाट गए फ्रेश हो आसब तो आज के हजबैंड जाए गड़ियाहाट और अनेक कि डिमांड करी तो आज के एक शपिंग करान जदि किस खूब के लिए आसे तो हमें तो बोलो तुम्हारे साथ एक बार और पसंद शपिंग हल्के तुम्हारे साथ शेयर करब ठीक है जो आने तो ये बाबा खाच्चे बाबा ठीक है रान्नागुलो चाची तो ठीक है बाबा ठीक है खे ना भलो तो ठीक है देख बापार साथ की सब कर रेगे गेले सब छुड़े फेले दे एक पापा के फोन टाओ छुड़े फेले दिल और पापा के देखाते ना खाली गाए आछे गुन्नू देखी आमा दिके ताका एक बार देवराज रेडी फेडी हो गए बजे चारटे और किछु काज आछे काजे बेरिए जाच्छे तो आज के जदि ओ किछु निये आसे ताहले आमी एकटा हॉल वीडियो करब और एक्चुअली आमी ओके बोलेछी दु चारटे जिनिस आनते जानि ना आनबे कि आनबे ना जदि आने तो हॉल वीडियो होबे अदरवाइज जेमन नर्मल ब्लग होच्छे ब्लगई होबे आमिओ जानि ना कि होबे तोमराओ जानो ना तो जैक बेरिए जाक बेरिए गेले तारपर आमी एकटु शुए रेस्ट नेब ओना थाकले आमार घुम तो होबे ना ওই ফোন ঘাটবো ব্লগ দেখবো অনেক দিন কারোর ব্লগ দেখা হয় না মানে অনেক দিন হয়ে গেছে কারোর মানে যাদের ব্লগ আমি ডেইলি বেসিসে ফলো করি তাদের ব্লগস আমার দেখা হচ্ছে না তো এখন আমার কাজ কি এখন আমার শুয়ে সবার ব্লগ প্রথম থেকে লাস্ট অবধি যে কটা আমি মিস করেছি সব দেখবো কত ভালো ভিউয়ার আমি মিস করে গেলেও তারপরে বসে বসে সব দেখিনি টাইম করে
তোমরাও তো এরকম করতে পারো আমার ব্লগের ক্ষেত্রে মিস তো হতেই পারে তারপরে তো টাইম দিয়ে সব দেখে নিতে পারো কেন তো এবার চলে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে তাতা আমি ব্লগে বলেছি তুমি হ আজকে গড়িয়ার থেকে আমার জন্য শপিং করে আনবে আর আমি সেটা হল ভিডিও করব ঠিক আছে কি ডিপেন্ডস আনবে কিছু ডিপেন্ডস না নিজের পছন্দের শপিং করে এনো হ্যাঁ আমার জন্য টাটা টাটা দেখো পাপাকে বলছো আচ্ছা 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 কি বলছো পাপাকে পাপা पापा टाटा चले गए लो भू गाड़ी को रे গুনগুন যাই করুক না কেন একটা একটা করে দুষ্টুমি করবে ও আর ঠিক আমার দিকে পেছন ঘুরে তাকাবে যে আমার রিঅ্যাকশনটা কি আর এটা আমি সব সময় আমার মায়ের সাথে করতাম যাই করতাম মায়ের দিকে একবার তাকিয়ে নিতাম মা কি করছে মায়ের কি রিঅ্যাকশন গুন্নু গুন্নু গুনগুনে গুনগুনে পাপা কোথায় গেল পাপা কিভাবে গেল পাপা বলে দাও তো সবাইকে তোমার পাপা কোথায় গেল কি গো বলো না গুনটুনি মাম্মা বলো না বলো না আমার ছোনা মাম্মা কুচু কুচু কুচা কুচু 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 তোমাকে একটা ফোন বানিয়ে দেবো ওটা দিয়ে দাও বানিয়ে দি বানিয়ে দেবো সুন্দর করে ফোন বানিয়ে দেবো আচ্ছা দাঁড়াও ফোনটা বানিয়ে দিয়েছি বলে দাও পাপাকে কি কি আনতে হবে বলে দাও আই ভাঙি না ফোন তাহলে আর হবে না বলো পাপা গুড ইভিনিং তো লম্বা ঘুম তো আর হলো না ব্লগও খুব একটা দেখা হলো না ওই আর কি টুকটাক টুকটাক ভিডিওজে দেখছিলাম চা খাওয়াটা সন্ধ্যাবেলা হয়ে গেছে গুনগুনের শরীরটা খুব একটা ভালো নেই ও বেশ ভালোই পটি করছে সকাল থেকে তার জন্য ওকে এখন কিছু খাওয়াবো না ওআরএসের জল খাওয়াবো যেটা বাবা এনে দেবে তারপরে ওকে দেবো এখন বেগুড়ে ঘুমিয়ে আছে তো ওকে ডিস্টার্ব করবো না ঘুমোচ্ছে ঘুমা ওদিকে দেবরাজ ওখানে ওখানে ওর কাজকর্ম করছে আমি জানি না ও কখন ফ্রি হবে না হবে কখন আসবে না আসবে আই ডোন্ট নো এনিথিং তো যাই হোক এইভাবে আমাদের সন্ধ্যাটা কাটছে মায়েরও শরীরটা খুব একটা ভালো নেই তো মায়ের জন্য এখন একটু বাদে আমি স্যুপ অর্ডার করবো তো মা একটু হট অ্যান্ড সাওয়ার স্যুপ খেতে চেয়েছে তো দেখি আমারও ইচ্ছে করছে একটুখানি খেতে পারলে আমিও একটুখানি খেয়ে নেবো মায়ের সাথে সাথে গুনগুন উঠলে তোমাদেরকে গুনগুনকে একবার দেখিয়ে দেবো আর কি এটাই যা এখন এটাই চলছে আপাতত রাত্রেবেলা ওকে কিছু খাওয়াবো কি খাওয়াবো না সেটা একবার দেবরাজের থেকে জেনে নিই ওকে ওকে কি বললো ডক্টর সেই বুঝেই ওকে অ্যাকর্ডিংলি করবো বিকজ আমি ভাবছি আজকে দুধ রুটি বা দুধ জাতীয় কিছু না দেওয়াটাই ওকে বেটার হবে এটাই যা ওর শরীর খারাপ হলে ওর কিছু হলে না একদম ভালো লাগে না মানে ও দুষ্টুমি করবে ছড়াছড়ি করবে ওটাই আমার খুব ভালো লাগে আর এখন খুবই ঘুমোচ্ছে আর দেখাচ্ছি না ওকে তো ঘুমাক এই সবই চলছে মা মায়ের মতন মায়ের ওই ঘরে বসে আছে আমি এই ঘরে বসে আছি দিদি ভাই দিদিমার মতন আছে তো একটু পর আমিও উঠবো উঠে একটু ফ্রেশ ট্রেশ হবো ফ্রেশ ট্রেশ হয়ে আবার ওর কাছেই বসে থাক দিদি ওপর থেকে ঘুরে ঠুরে এলো এসে এখনো ওয়ারেস খাচ্ছে কিন্তু ওকে বলেছি এটা ফ্রুটি ভালো ফ্রুটিটা খাও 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 না না তোমায় দেবে না ওই খাবে ফ্রুটি ও মনিকে বসতে বলছে ওকে কে সাজিয়ে দিয়েছে ও পাকা বুড়ি থেকে স্যুপটা এসছে আর আসো মাম মাম করে কে এগিয়ে এসছে দেখো দেখো তুই নিবি তুই নিবি দুটো স্যুপ এখানে দুটো স্যুপ কেন তার একটা বিশাল স্টোরি আছে রাস্তায় আছে বলে ও আমার মুডটা একটু অফ করে দিয়েছে বললো আজকে গড়িয়াহাটে কিছু বসেনি আমার আমি বাড়ি চলে আসছি গরমে আর পারছি না তো আর শপিং টপিং তো হয়নি তো যাই হোক সেটার জন্য আমার একটুখানি মুডটা অফ হয়ে গেছে তো আমি ওকে আর কিছু বলিনি মায়ের হঠাৎ স্যুপ খেতে ইচ্ছা করছিল তো আমি আমার একটা ফ্রেন্ডকে বললাম একটা স্যুপ অর্ডার করে দিতে বিকজ আমার বাড়িতে না সিওডি নিচ্ছিল না আমার আমার থেকে জোম্যাটো
তো ও কি করেছে, প্রথমে ভেজ অর্ডার করে দিয়েছে, আর ভেজ তো কেউ খায় না, তার জন্য আবার করে ওকে ননভেজ অর্ডার করতে হয়েছে, তাই এখন দুটো স্যুপ। তো যাই হোক, এবার ডিভাইড করে আমরা খেয়ে নিই সবাই। নাকি শরীর খারাপ, এর নাকি শরীর খারাপ, ওর নাকি শরীরটা খারাপ, পটি করেছে অনেকগুলো, কে বলবে? দেখো দেখো দেখো, আমাকে একটু রান্না করে খাইয়ে দাও তো। দেখি কে, হ্যাঁ সত্যি তো পাপা এসে গেছে, পাপা পাপা পাপা। এই যে আমার হাজবেন্ড এসে গেছে, আজকে আমাকে প্রচন্ড ডিসঅ্যাপয়েন্টেড করে দিয়েছে, বলেছে মিথ্যা কথা বলেছে যে গড়িয়াহাটে নাকি সব দোকান বন্ধ, বন্ধই ছিল। ঠিক আছে, ভালো কথা, আমি কত খুশিতে ছিলাম, একটা ফোনের ইন্তেজার করছিলাম যে এবার ফোন করবে, ফোন করে বলবে কি লাগবে কি লাগবে। সত্যি মা কালি দিবে, আমি ফোন নিয়ে ফোনের ওয়েট করে যাচ্ছিলাম তোমার জন্য। হ্যালো, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে নিচে যাও, ঠিক আছে? ফেস ওয়াশ আনতে বলেছিলাম, তো ফেস ওয়াশটা বার করলো, তার সাথে আরো কত কিছু বার করছে দেখো। এগুলো তো পুরো সারপ্রাইজ, এগুলো তুমি কিনেছো, নিজে পছন্দ করে, নিজে পয়সা দিয়ে, আর পছন্দটা কাটছিল, তো কাকে নিয়ে গেছিস? দাঁড়াও বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করব জিনিসগুলো কি আছে না আছে, আমি আগে একটু দেখে নি। হল ভিডিও এরকম টাইপের ভিডিও করতে করার আগে না 10 ঘন্টা ধরে ভাবি আমি ক্যামেরা কি করে সেট করব, বিকজ আমি প্রচন্ড কনফিউজড হয়ে যাই ক্যামেরা সেট করা নিয়ে, বিকজ আমার একটুখানি লাইটিং, আমার মনে হয় আমাদের ঘরে যে কালার আছে সেটাতে লাইটিংটা খুব মানে লাইটটা খুব খেয়ে নেয়, তো সেটার জন্যই কালার গুলো ঠিক মানে প্রপার ভিডিও করার মতো না। তো যাই হোক, তো যাই হোক, আমি আজকে মানে আমি কিছু খালি যাই হোক বলে আছি, আমি দেবরাজকে বলেছিলাম তোমার ব্লগেও দেখেছো যে কিছু একটু নিয়ে আসতে, যাতে একটা ছোট করে হল করতে পারি, তো আমাকে তো বললো যে কিছু নিয়ে আসতে পারিনি, বাট স্টিল ও এত কিছু এনেছে আমি জাস্ট ভাবতে পারিনি, বিকজ দেবরাজ দেবরাজের কাছে যা চাইবো সেটা দেবে ঠিক আছে, কিন্তু বাট ও এরম টাইপের না যে নিজে চুজ করে জিনিস আনবে, মানে এটা ও ক্ষেত্রে এটা ঠিক আছে, ইটস ওকে, বাট আনে মাঝে মাঝে। তো আমি ওকে এই ফেস ওয়াশটা আনতে বলেছিলাম, যেটা হচ্ছে একটা বায়োটিক, যেটা ও এনেছে এটা হচ্ছে হানি জেল ফেস ওয়াশ, তো এটা আমি এখন ইউজ করবো বিকজ আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছিল। তারপরেও যেটা এনেছে, যেটা আমার সত্যি খুব দরকার ছিল, অ্যান্ড ইটস রিয়েলি অসাম, যেটা আমি জিন্সের সাথেও পেয়ার আপ করতে পারবো, আমি চুড়িদারের সাথেও পেয়ার আপ করতে পারবো, কুর্তি ফুর্তির সাথেও পরতে পারবো, একটা খুব সুন্দর চটি, অ্যান্ড যেটা আমার খুব সত্যি খুব দরকার ছিল। তারপরে আমি আগে কুর্তিগুলো দেখি, তারপরে আমি দেখছি, তো জানি না আমি পরেও দেখিনি, আমিও নিজেও দেখিনি, আমি ফার্স্ট টাইম তোমাদেরকেও দেখাচ্ছি আর নিজেও দেখছি। দিস ইজ রিয়েলি নাইস, নাইস, একটা ব্ল্যাক কালারের মধ্যে একটা খুব সুন্দর, আমি জানি না সাইজে হবে নাকি, আই হোপ যাতে হয়ে যায়। এটা একটা ওয়াও, নট ব্যাড, তো এটাও আর একটা, দিস ইজ অলসো ভেরি কুল, ভেরি প্রিটি, আর সত্যি কোয়ালিটি ওয়াইজ ও খুবই ভালো, আমি তো ধরে বুঝতে পারছি সত্যি খুব ভালো। দিস ওয়ান আই এম স্পিচলেস, কালার গুলো ইজ অসম, এই কালারটাও খুবই মারাত্মক, দারুণ দেখতে, মানে পরলে এত স্মার্ট লাগবে। আর আমি স্পেশালি এই তিনটে কুর্তি, আমি স্পেশালি কুর্তি না জিন্সের সাথে পেয়ার আপ করতে বেশি ভালো লাগে, আমার লেগিংস জেগিংস এর থেকে জিন্স ভালো লাগে। আর একটা জিনিসে তো আমি মানে জাস্ট সবার আগে আমি এই খামটাই খুলেছিলাম, সি হাউ বিউটিফুল, এই কুর্তিগুলোর সাথে জাস্ট দারুণ লাগবে, ও ম্যাচ করেছে আউটফিট গুলো মানে দারুণ দারুণ, আমি জাস্ট ভাবতে পারিনি, কি দারুণ দেখো। এরকম সারপ্রাইজ পেতে কান্না ভালো লাগে, আমি চটপট করে এগুলোকে ট্রাই করি। আর তোমরা যদি এটা সুন্দর আমার কুর্তি হল ভিডিও উইথ ইয়াররিংস চাও, তো আমাকে নিচে কমেন্টে জানিও, নিচে কমেন্টে জানিও, আমি ডেফিনেটলি সেটাও করব। আর কেউ একজন আমার থেকে ব্লাউজ কালেকশন দেখতে চেয়েছো, তো ট্রাস্ট মি আমার কাছে খুব হাই ফাই লেভেলের ব্লাউজ কালেকশন নেই, বাট স্টিল আমি সেটাও ট্রাই করবো তোমার সাথে ব্লাউজ কালেকশন তোমাদের সাথে শেয়ার করার। আর কুর্তি হল দেখতে চাইলে আমাকে একবার পিং করো, বা যে কোনো টাইপের হল ভিডিও তোমরা যদি দেখতে চাও, ট্রাই অন হল যেগুলো পরে পরে দেখাবো, তো এরকম টাইপের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা নিচে কমেন্ট করে জানিও।
আমার এই ইয়াররিং গুলো মারাত্মক লেগেছে, জাস্ট মারাত্মক লেগেছে। আমি একটু কুর্তিগুলো একবার ট্রাই করি। সত্যি কথা বলতে কুর্তিগুলো পরে পরে দেখলাম প্রত্যেকটা কুর্তি একদম পারফেক্ট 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 ফিট হয়েছে, মানে একদম ভালো ফিট হয়েছে। ও এত ভালো করে সাইজ বুঝে যে এনেছে, হ্যাটস অফ টু। মানে গড়িয়াহাটে বেসিক্যালি এই সমস্ত থেকে জিনিসপত্র কেনা, স্প্ল্যানেট, গড়িয়াহাট, এখানে সাইজ বোঝাটা একটু কনফিউজিং ব্যাপার হয়ে যায়। এটা আমি গিয়ে সামনে থাকলেও আমার কনফিউজ হয়ে যায়, বাট ও যে ঠিকঠাক করে এরকম এনেছে, হ্যাটস অফ টু। শাড়ি পরে কিরম লাগছে পাকা বুড়ি, কে পরে দিয়েছে শাড়ি? দাদা ও মা কি মিষ্টি লাগছে। আমি দাও তো গাছুলটা দাও, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও, গায়ে দাও আঁচুলটা। ওলে বলে নাচো নাচো, যে গান গায়ে যা। দাদান নাকি শাড়ি পরাচ্ছে গুন্নুকে, ওলে বলে তুই ফটো তুলে নি। গাইস, তো আজকের ব্লগটাকে এন্ড করার আগে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। আজকে আমি খুব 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 হ্যাপি, আর আমি প্রত্যেকদিন ব্লগ করে যখন ব্লগটা এন্ড করতে আসি তখন আমার মনে হয় চলো একটা প্রোডাক্টিভ ডে আমি কাটিয়েছি। কারণ কি, যখন ব্লগ করি তখন, যখন এডিট করি তখন মনে বুঝতে পারি যে আজকে সারাদিনে আমি কী করেছি না করেছি, অ্যাটলিস্ট কিছু তো প্রোডাক্টিভ করেছি। যখন এডিট করি তখন বুঝতে পারি, ওটা বেশি ইম্পর্ট্যান্ট। তোমরাও যখন রাত্রিবেলা ঘুমাতে যাবে সারাদিন একটু চোখটা বন্ধ করে জাস্ট গিভ ইউর সেলফ 5 মিনিটস আর ভেবো সারাদিন কী করলে না করলে, কোনটা খারাপ করলে কোনটা ভালো করলে, দেখবে তোমাদেরই ভালো হবে। তো এটা আমাকে আগে অনেকে সাজেস্ট করেছিলো করতে, এটা আমি করতাম না। যখন এখন আমি ডেলি বেসিসে ব্লগ করি, যখন ব্লগটা এডিট করি তখন আমি বুঝতে পারি আমি কি করলাম না করলাম। তো সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা পজিটিভ মাইন্ডের জন্য। আর কংগ্রাচুলেশনস ফ্যামিলি, উই আর অফ 3.5K ইউটিউব ফ্যামিলি মেম্বার্স নাও। একদিন আমি জানি এই 3.5K আমি বলবো। কংগ্রাচুলেশন ফ্যামিলি, উই আর নাও 3.5 লাখ, এটাও আমি করবো। আর জানি না মিলিয়নসে মিলিয়নেও যাবো, হয়তো না যাবই, এটাই আমার ড্রিম আছে। তো এটা আমি মানে যাই হয়ে যাক না কেন এটা আমি সাকসেস করবই। আর আমি একটা জলজ্যান্ত এক্সাম্পল তোমাদের কাছে, যে সব কিছু এত সুন্দর করেও এরকম ভিউজ না পেয়েও, ডিমোটিভেটেড হয়েও কি করে আমি কাজটা চলে যাচ্ছে করে যাচ্ছি। তো তো আমি যদি করতে পারি, আমি যদি পারি তো তোমরা তো ডেফিনেটলি পারবে। এনিওয়েজ কংগ্রাচুলেশনস টু ইউ অল, তোমাদের জন্যই এটা পসিবল হয়েছে। 3.5K ইজ আ হিউজ নাম্বার অ্যান্ড আই এম রিয়েলি টাচড অ্যান্ড ব্লেসড। চলো আবার কালকে দেখা হবে উইথ আ ব্র্যান্ড নিউ ব্লগ। চলো টাটা, টাটা, বাই বাই, বলো বাই গাইস, বাই গাইস, বলো বাই গাইস, বাই গাইস।